ম্যাকডোনাল্ডস আইসক্রিম। ও ভাই, খায় টেস্টটা কি জানাও? আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ আওয়ার ফার্স্ট ব্লগ। তো আমরা মালয়েশিয়া আছি আর এটা আমাদের প্রথম ব্লগ। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো যে চাংকাট মঙ্গোলিয়া রেস্টুরেন্ট। তো ও ভাই, আমরা কি কি নিলাম তাহলে? আমরা নিচ্ছি হইলো চিকেন উইংস নিচ্ছি 2টা, ফ্রাইড চিকেন নিচ্ছি 1টা, 2টা ফ্রাইড এগ নিচ্ছি, রাইস নিচ্ছি হোয়াইট রাইস, আর হলো স্যুপ নিচ্ছি একটা ভেজিটেবল স্যুপ, আর 2টা কোক ড্রিঙ্ক। আচ্ছা ভাই, তাহলে কি স্টার্ট করা যাবে নাকি ফুডটা? হ্যাঁ, তাহলে আমরা স্টার্ট করি। তো এখন ফার্স্টে আমরা ভেজিটেবল স্যুপ ট্রাই করে দেখি, একটু মিক্স করে নিই, ট্রাই করে দেখি ভেজিটেবল স্যুপটা কেমন হয়েছে। এখন নিব আমরা হামিয়ং ফ্রাইড চিকেন। এটা মঙ্গোলিয়া বারবিকিউর খুব সুস্বাদু একটা ফুড। তো আমরা ট্রাই করছি এর আগেও, এখন আবার ট্রাই করব এবং আপনাদের দেখাবো। আপনি একটু ট্রাই করে দেখো। আচ্ছা, এটা কি স্বাদটা কিরকম ভাই? সব আগের তুলনায় অনেক বেশি ভালো। আর মঙ্গোলিয়া বারবিকিউ চিকেন, চিকেন উইংস, ফ্রাইড চিকেন স্যুপ, যে কোনো ফুডই ওদের মানসম্মত এবং ভালো আছে। এখন আমরা চেক করব হচ্ছে মঙ্গোলিয়ার সবচেয়ে ফেমাস খাবার, এটা হচ্ছে চিকেন উইংস। তো বরাবরের মতো ওদের চিকেন উইংস সবসময় সুস্বাদু হয়। এখন আমরা চেক করব, আমরা শুনছি এটার ফ্লেভার নাকি চেঞ্জ করা হয়েছে, তো চেক করে দেখি কী অবস্থা। সল্টের পরিমাণটা আগের থেকে একটু বাড়াইছে এবং বারবিকিউটা একটু বেশি মাত্রায় করা হয়েছে। অল ওভার ঠিক আছে, নাইস। এখন আমরা হোয়াইট রাইসের সাথে চিকেন ফ্রাইডটা চেক করে দেখি কি অবস্থা কেমন লাগে। আসেন আমরা চেক করি। ভাতের সাথে চিকেনের কম্বিনেশনটা খুব ভালো।